মাছে ভাতে বাঙালি এই কথাটি যেমন সত্যি, ঠিক তেমনি প্রাচীনকাল থেকে এখনো পর্যন্ত ছোট্ট শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবার প্রতিদিনের খাদ্য তালিকায় এক গ্লাস দুধ বাঙালির থাকবেই। ডাক্তাররাও বলেন প্রতিদিনের পুষ্টির চাহিদা পূরণ করার জন্য প্রতিদিন অন্তত এক গ্লাস দুধ খান। বর্তমানে আমাদের ডেইরি ফার্ম যারা করছেন, আমাদের এই খামারি ভাইদের কল্যাণে আমাদের দুধের চাহিদা পূরণ হচ্ছে। আগেকার দিনে বাড়িতে একটি বা দুইটি গাভী লালন পালন করার মধ্য দিয়েই কিন্তু পারিবারিক দুধের চাহিদা পূরণ করা হতো। এই পারিবারিক দুধের চাহিদা পূরণ করতে করতেই অনেক খামারি বৃহৎ পরিসরে খামার গড়ে তুলেছেন, হয়েছেন স্বাবলম্বী। দর্শক, আনোয়ার শীত নিবেদিত কৃষি ও কৃষ্টি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফাহমিদা তৃষা। আজ আমি এসেছি একটি ডেইরি ফার্ম ঘুরে দেখার জন্য এবং আপনাদেরকেও দেখাবো, কিন্তু তার আগে জানিয়ে দিতে চাচ্ছি আমাদের আজকের খামারির সংক্ষিপ্ত পরিচিতি। খামারের নাম MN ডেইরি ফার্ম, মালিকের নাম মোহাম্মদ মতিউর রহমান। ঠিকানা গ্রাম হোগলা বুনিয়া, পোস্ট বটিয়াঘাটা, উপজেলা বটিয়াঘাটা, জেলা খুলনা। মোবাইল নম্বর 01749 321434। ভেতরে ঢোকার পরে এ পর্যন্ত আসতে আসতে আমি যতদূর দেখলাম আপনাদের এটা অনেক বড় একটা প্রজেক্ট। কোন চিন্তা থেকে এত বড় কৃষি প্রজেক্টটা আপনারা গড়ে তুলেছেন? মূলত আমি এই গাভীর পরে আর কি কিছুটা পড়াশোনা করছি, গাভী ডেইরির পরে, পোলট্রির পরে, পড়ার পরে পারিবারিকভাবে দু একটা গরু গাভী পালা হয়েছিল। তো এক পর্যায়ে এসে যখন দেখি একটু লাভের দিকে দেখতে একটু মাঝে আবার গ্যাপ হয়ে গেছিল। এটা কত বছর আগে? তা ধরেন 81 সালের পরের থেকে 90 পর্যন্ত। আচ্ছা। তো আমি 81 থেকে 85 পর্যন্ত আমার এই গরুর ফার্ম ছিল। তারপর 4-5 বছর একটু মন্দা গেল, আমি মাছের ঘেটের দিকে গেলাম। পরে যখন আবার শুরু করার পরের থেকে আস্তে আস্তে এইভাবে আসলে আগানো। মানে 81 থেকে 85 পর্যন্ত শুরু করলেন, মাঝখানে গ্যাপ দিয়ে কি 91 তে শুরু? দিকে একটু মনোযোগ দিলাম, মাছের দিকে। পরে আর কি এই প্রায় 10 বছরের কাছাকাছি আমরা আবার গরুতে ঢুকি। ডেইরিটা আবার কত সালে শুরু করেছেন? ডেইরিটা মূলত প্রায় 7 বছরের মতন হলো আর কি আমাদের। তো দুইটা বকনা গরু আবার একটা এড়ে কিনলাম, একটু হাইব্রিড দেখে। ওই সেটটা করা হলো, এই যে এটা, হ্যাঁ ওইটা করার পরে আমরা আবার গাভী কিনলাম। কারণ একটা বাচ্চা দিয়ে মানুষ করতে তো অনেক সময় লাগে। তো আমরা রেডি গরু কিনলাম, রেডি গাভী কিনলাম 5টা। এই ওইখান থেকে আর কি শুরু করছি। তো ওই সেটটা একটু পুরানো হয়ে গেল, আমরা 2 বছর হলো এই সেটটা নতুন করে করছি। ওইটা ছিল হচ্ছে প্রাচীন পদ্ধতিতে, আর এই সেটটা আমি যেটা দেখতে পাচ্ছি যে আধুনিক পদ্ধতিতে এবং বিজ্ঞানসম্মতভাবেই করা। এটা আপনার ন্যাচারাল, আবার এই যে বিকালে আমরা ছেড়ে দেই, ওখানে ঘোরাফেরা করবে। খামারে লালন পালন করলেও উন্মুক্ত ভাবে, অর্থাৎ বাড়িতে যেমন 2-4টা গরু লালন পালন করে সারাদিন মাঠে চড়ে বেড়ায়, ওই রকম ব্যবস্থাটা রেখেছেন আপনারা। তাই প্রথমে যখন 5টা গাভী দিয়ে শুরু করেছেন ওই শেডে, তখন কি কি প্রস্তুতিটা গ্রহণ করেছিলেন? একটা পরিকল্পনা করলাম, করে দেখলাম যে 5টা গাভী অন টেস্ট করে যে 5টা গাভীতে কি আসে, তাহলে এখন একটু বড় করলে আমার লাভ বেশি হবে। সেই চিন্তা ভাবনা করে আপাতত আমরা এখানে 28টা গাভীর এই ঘরটা করছি। এই প্রথমের 5টা কোন জাতের ছিল আর এখনকার 28টা কোন কোন জাতের? আমরা সব ফ্রিজিয়ান আর কি, এই হলস্টাইন ফ্রিজিয়ান এই জাতেরই গাভী আমাদের কাছে। যেহেতু ডেইরি ফার্ম, দুধের পরিমাণটা যেন বেশি পাওয়া যায়। দুধ মাংস দুটোই হয় আপনার। ফ্রিজিয়ান গরুগুলো বড় হয়, জার্সি গরু হয় ছোট হয়। তো সেই চিন্তা ভাবনা করে আমাদের সব গরুগুলোই ফ্রিজিয়ান ক্রস আছে, কালো সাদা সাপের দেখলেই বোঝা যায়। ঘাস উৎপাদন করছেন আপনারা নিজেরাই? আমরা যেটা তো জানি যে ডেইরি ফার্মে হচ্ছে ঘাসটা হচ্ছে প্রধান খাবার। এই যে আপাতত যে 28টা গাভী আছে, আপনার কি মনে হয় যে একজন খামারি 28টা হলস্টাইন ফ্রিজিয়ান গরু দিয়েও হচ্ছে লাভবান হতে পারবে? হ্যাঁ, অবশ্যই হতে পারবে। আমরা তো এখন মোটামুটি একটা লাভজনক পর্যায়ে পৌঁছে গেছি। তার কারণ 28টা গাভীতে আমার অলরেডি 18টা, সবসময় তো সব গাভী দুধ দেয় না, বুঝছেন, ড্রাইতে অবস্থা থাকে, গাভীন থাকে, একটা পর্যায়ে আবার দুধ বসাই দিতে হয়। তো 18টা গাভী আছে, তাতে 270 লিটারের মতন প্রতিদিন দুধ পাওয়া যায়।
1-2 করে তো গুণ ভাগ করে বোঝানো যায় না, কিন্তু মূলত লাভ হচ্ছে আর কি। আমাদের লাভ হচ্ছে, কর্মচারী আছে এখানে 5 জন, তারপরে দুধ ক্যারি করার গাড়ি আছে, সব মিলে সব খরচ খরচা করেও আমাদের একটা মোটামুটি একটা পর্যায়ে আর কি প্রায় 1,50,000 টাকার মতন আর কি থাকে। এটা কি প্রতি মাসে থাকে? প্রতি মাসে। আলহামদুলিল্লাহ, আমি বলতেই পারি যে আপনারা হচ্ছেন বর্তমানে ডেইরি ফার্মের ক্ষেত্রে সফল খামারি। যে না, এটা বলতে পারেন, আমরাও সেটা আর কি প্র্যাকটিক্যালি পাচ্ছি আর কি। আমি একটু জানতে চাচ্ছি, নতুন কেউ যদি করতে চায়, নতুন উদ্যোক্তা, তাদের জন্য আপনি কি পরামর্শ দিবেন? প্রথম কিছুদিন ট্রেনিং নেবে, আচ্ছা, বুঝছেন, প্র্যাকটিক্যাল একটু অভিজ্ঞতা। সাপোজ এই খামারে এসে চাকরি করলো, না হলে কিছুটা সময় দিল। আমার যখন প্রথম 81 সালে সাবার ডেইরি ফার্মের নাম শুনছেন অবশ্যই, আমি ওই ডেইরি ফার্মে খুলনা থেকে একটা ছেলে চান্স পাইছিলাম, সে মতিউর রহমান, বুঝছেন। তো ওইখানে জার্মান প্রকল্প, তাদের থেকে আমি যে অভিজ্ঞতাটা পেয়েছি, সেই অভিজ্ঞতা এখনো আমি কাজে লাগাচ্ছি। একজন নতুন খামারি, তিনি কি খামার করার জন্য বাছুর কিনবেন নাকি বাছুর সহ গাভী কিনলে বেশি লাভবান হতে পারবে? এটা সম্পূর্ণ নির্ভর করবে তার পুঁজি ক্যাপাসিটি কেমন। যদি 1 লক্ষ টাকা পুঁজি থাকে, সে যদি মনে করে একটা তাহলে ছোট বাছুর কিনতে হবে, কেমন 6-7 মাস 1 বছরের ভিতরে, তারপরে ওটা কনসিভ করবে। আর যদি টাকা বেশি থাকে, পুঁজি বেশি, 2.5 থেকে 3 লক্ষ টাকা এরকম গাভী, না এটা একটা গাভী কিনতে গেলে আপনার প্রায় 3 লক্ষ টাকা লেগে যাবে, বুঝছেন। হয়তো এই গাভীটা কি সামনে বাছুর দিবে? এটা বাচ্চা অলরেডি বাচ্চা দিচ্ছে, ওই যে ওখানে যে বাচ্চা আছে। তো এটা আমাদের আতালের গরু, মানে আমাদের এইখানকার বাচ্চা হয়েছে, এর মা আছে এই আপনার 4 নম্বর এই গাভীটার বাচ্চা এটা, বুঝছেন। ওকে আমার কিনা ছিল, ওর প্রথমবারের বাচ্চা এটা। ও প্রতি বছর একটা বকনা বাছুর দেয়, ও একটু দুধ কম দেয়, 13-14 লিটার দেয়, কিন্তু এ এখন 22 লিটার প্রথম ইস্যু। প্রথমবার বাচ্চা দিয়েছে, 22 লিটার পাচ্ছি, 2 একদিন 24 লিটারও দেয়। কিন্তু এমনি কি দেখলে বোঝার কোনো উপায় আছে যে এই বকনা বাছুরটা কেনার পরে এটা যখন ভবিষ্যতে গাভী হবে তখন দুধ ভালো পাবো বা বাছুর সুস্থ পাবো? এটা হয় কি প্র্যাকটিক্যাল, আপনার হাতে কলমে শেখানোর, মানে এইরকম ধরনের আমাদের মতন খামারির সঙ্গে যোগাযোগ করবে, তাহলে আমি বলে দেবো, ও তাহলে ঠকবে না। মানে আপনার কথা থেকে আমি যেটা স্পষ্ট বুঝতে পারছি যে তরুণ উদ্যোক্তাদেরকে ডেইরি ফার্ম গড়ে তুলতে হলে অবশ্যই তার পরিচিত কিংবা আশেপাশের কোনো ডেইরি ফার্ম ঘুরে দেখতে হবে, কিছু অভিজ্ঞতা আপনারা অর্জন করতে হবে। ডাক্তার সাহেবরা আছে, ওনারা বিভিন্ন রকম কনফারেন্স করে, সেখানে যেতে হবে, কিছুদিন হয়তো খামারিতে থাকতে হবে, না হলে অভিজ্ঞ লোক যারা, তাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা ইনভেস্ট করলে কিংবা গরু কিনলে সেটা সবচেয়ে ভালো হয়। আপনার কথা যত শুনছি তত মুগ্ধ হচ্ছি। প্রশিক্ষণ নিয়ে খামার গড়ে তুলেছেন, বোঝাই যাচ্ছে একজন অভিজ্ঞ খামারির পাশাপাশি সফল খামারি তো বটেই। আপনার কাছ থেকে খামারের পরিচর্যা সম্পর্কে আমি আরও বিস্তারিত জানবো, কিন্তু তার আগে নিতে হচ্ছে একটা বিরতি। দর্শক, আনোয়ার শীত নিবেদিত কৃষি ও কৃষ্টি অনুষ্ঠান থেকে নিচ্ছি একটি বিরতি, ফিরে আসবো কিছুক্ষণের মধ্যেই, সাথেই থাকুন। বিরতির পর স্বাগত জানাচ্ছি আনোয়ার শীত নিবেদিত কৃষি ও কৃষ্টি অনুষ্ঠানে। দর্শক, আপনারা যারা তরুণ কৃষি উদ্যোক্তা আছেন, যারা চিন্তা ভাবনা করছেন ছোট পরিসরে ডেইরি ফার্ম গড়ে তুলবেন, কিন্তু আপনারা জানেন না কিভাবে ডেইরি ফার্ম গড়ে তোলার পরে ফার্মের পরিচর্যা করতে হবে, কিংবা ফার্মের যে শেড নির্মাণ করবেন সেই শেডের সঠিক পরিমাপটা কি হতে হবে, কোন জায়গাটি নির্বাচন করতে হবে, আপনাদের জন্য এখন রয়েছে কৃষি প্রশিক্ষণ সেগমেন্ট। একটু আমাকে বলেন যে একটা গাভী লালন পালনের জন্য এটার সঠিক পরিমাপ যদি জানতে চাই, কতটুকু জায়গার প্রয়োজন? আপনার 6 ফিট বাই 5 ফিট একটা গরু দাঁড়ানোর জন্য উপযোগী। সাপোজ ধরেন এখানে আমার প্রায় 7,000 স্কোয়ার ফিট জায়গার পরে 28টা গাভী মাত্র, বুঝছেন। এটা পুরোটাই এই খোলা, আর এদের স্পেসটাও আমরা একটু বেশি রাখছি, বুঝছেন। এই ম্যাটটা হচ্ছে 5 ফিট বাই 4 ফিট, বুঝছেন। তারপরে এইটুক হলো বাড়তি রয়েছে, কিন্তু কথা হচ্ছে আপনি এইটুক জায়গাও আরও চাপায় নিয়ে আসতে পারবেন, কিন্তু গরুটা শোয়া ওঠা বসা, ও যদি অস্বস্তি বোধ করে তাহলে দুধের পরিমাণটা কম হবে, যার কারণে আমরা একটু বেশি আকারে প্রসারে, মানে আমাদের জমি আছে সেইভাবে আর কি আমরা এটা করছি আর কি। আমরা আপনার এখানে আসার সময় আপনাদের যে প্রাণী সম্পদ কর্মকর্তা আছেন, ওনাকে আমরা সাথে করে নিয়ে এসেছি, ইভেন উনি কিন্তু আমাদেরকে আপনার খামারে নিয়ে এসেছেন। একদম। আপু,
আমরা তো শুনেছি যে আপনি বিভিন্ন সময় এখানে আসেন, আপনারা সহযোগিতা করেন। তো ওনাদের এই শেডটা হচ্ছে একদম সম্পূর্ণ আধুনিক এবং বিজ্ঞান ভিত্তিক ভাবে গড়ে তোলা। এই ক্ষেত্রে আপনি আসলে কিভাবে ওনাদেরকে সহযোগিতা করেছেন? আসলে যদি খামারি কেউ লাভ করতে চায়, আধুনিক প্রযুক্তিটাকে আপনার আপন করে নিতেই হবে। আধুনিক প্রযুক্তি যদি আপন করে না নেওয়া যায়, একটা খামার বাণিজ্যিকভাবে লাভবান হতে পারে না। আপনারা তো খামারটা ঘুরে অলরেডি দেখেছেন, তারপরে আমি আপনার আধুনিক খামারের যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার সেগুলো আমি ঘুরে দেখাচ্ছি। চলেন। আপনারা খামারটা একটু লক্ষ্য করেন, এখানে ওনাদের যে খাবার পাত্রটা আছে এটা কিন্তু একবারে গ্রাউন্ড লেভেলের সাথে সমান করা। তো আমরা আগে দেখতাম যে আপনার ইগুলো ছিল, খামারগুলো ছিল গ্রাউন্ড লেভেল থেকে অনেকটা উপরে থাকতো, তো গরুটা কিন্তু খুব বেশি নিচু হয়ে খাওয়ার প্রয়োজন পড়তো না। তো বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে গরু যদি নিচু হয়ে খায় তখন তার মানে কিছু লালা রস নিঃসৃত হয়, যেখানে কিছু এনজাইম আছে এবং সেটা তার হজমে খুব বেশি সহায়তা করে। এই জন্য এখন আমরা আধুনিক খামারগুলোতে সাজেশন দিই যে আপনারা অবশ্যই যে খাবার পাত্রটা করবেন সেটা গ্রাউন্ড লেভেলের সাথে মিলিয়ে করবেন, যেন সে নিচু হয়ে খেতে পারে। সেই হজমজনিত যত ধরনের সমস্যা আছে সেটা তো হবেই না, প্লাস হচ্ছে আপনার উৎপাদনটা অনেক বেড়ে যাবে। আর আরেকটা জিনিস খেয়াল করবেন যে ওনারা কিন্তু পানি খাবার সব একসাথে মিশিয়ে দেয়নি, পানিটা সম্পূর্ণ আলাদা। পানি ওনার মানে গরুটার যখন ইচ্ছা হবে একবারে তখনই খাবে। আমরা যেমন পানি খাই, পানিতে কিছুই থাকা যাবে না, একবারে পানি মানে ক্লিন পানি, ঠিক তেমনি গরুকেও যখন আমি পানিটা দেবো শুধু ক্লিন পানিটাই থাকবে। আর খাবারটা দেওয়ার ক্ষেত্রে আমরা ঠিক যেভাবে ভাতের সাথে আপনার তরকারি ডাল মিশিয়ে খাই, ঠিক তেমনি গরুকেও আমরা যখন খাবার দিব ওর ঘাসগুলো 1 নম্বর কথা ছোটো ছোটো করে কেটে দিতে হবে, তা না হলে সেই ঘাস কাটতে ছিঁড়তে ওর যে শক্তি খরচ হয় তাতেই মানে ওর পুষ্টিটা সবটা নষ্ট হয়ে যায়। সেই জন্য দেখেন ওরা কিন্তু ঘাসটা কেটে ছোট করে দিচ্ছে। তার মানে আধুনিক পদ্ধতিতে শেড করার সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে যে গাভীগুলো সুস্থ থাকে, যার ফলে হচ্ছে উৎপাদনটা অনেক বেশি হয়। গাভীর দ্বারা যে একটা দূরত্বটা বজায় রাখার জন্য এই মধ্যের স্পেসটা রাখছি, আর এই পানি চারির একটা ময়লা পানি টানি বের হওয়ার জন্য এখান থেকে বের করে ড্রেনে চলে যাবে। এই যদি একটা গাভী থাকে ওইটা আপনার এই গায়ে আসতে পারে। মানে আপনারা এমন ভাবে গড়ে তুলেছেন, পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে, যার কারণে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা শতভাগ নিশ্চিত করতে পারছেন। সেটা তো প্র্যাকটিক্যালি দেখেই বোঝা যাচ্ছে। এরকমই সব সময় আপনি অল টাইম যখন আসবেন তখন দেখবেন এরকম। আচ্ছা, আমাকে একটু বলেন যে শেডের যে হাইট, এই হাইটটাও কিন্তু আপনারা যথেষ্ট দিয়েছেন। এটা ওইটা আছে আপনার মাথা পর্যন্ত, যেটা মটকা আমরা বলি সাধারণত, ওইটা 20 ফিট আছে। এটা তো সিমেন্ট শীট ব্যবহার করা। হ্যাঁ, সিমেন্ট শীট ব্যবহার করার কারণ হচ্ছে ঠান্ডা থাকতে ঘরটা, গাভীর জন্য খুব ভালো। তারপরেও দেখেন প্রতিটা গাভীরতে আপনার 14টা ফ্যান লাগানো আছে। এরপরে গোসলের ব্যাপারটাও আপনার 3 বার গোসল করানো হয় যখন বেশি গরম। আপনার টেম্পারেচার তো সবসময় একটা হাই হয়ে আছে, এইতে আপনার ওরা খুব হাঁপায়। এই যে সিমেন্ট শীট দিয়ে শেড তৈরি করার সুবিধাটা আসলে কি? সুবিধা আসলে এর লংজিভিটি ভালো, আপনার জং পড়ার কোনো ভয় নেই, প্লাস সেটটা ঠান্ডা রাখার জন্য এটা আমরা বেশি গুরুত্ব দিছি। আর আমাদের এটা লাগানো আনোয়ার সিমেন্ট শীট। ওনারা আমাদের একটা না দুটো ফেটে গেছিল, তাও পাল্টাই দিয়ে গেছে, আমাদের আবার এই করে দিয়েছে। এই সুযোগটা ওনারা কিছু হলে ওনারা চেঞ্জ করে দেন। ওনাদের ওই সুপারভাইজার আছে যারা মার্কেটিং এ, তারা এসে দেখে আবার সেটা আবার পাল্টাই দিচ্ছে। বাহ, অনেক সুবিধা। এবার একটু বলেন যে এখন হচ্ছে গাভীগুলো খাবার খাচ্ছে, এই খাবারটা হচ্ছে দিনে কয়বার দেন? আমরা 2 বার দেওয়া হয়, সকাল আর বিকেল। কি কি খাবারটা দিচ্ছেন? তো খাবার আপনার আমরা কুড়ো ব্যবহার করি না, ধানের যে কুড়োটা ওটা ওই গরুরা কাশে বিদায় আমরা এখন গরুর কুড়াটা ব্যবহার করি না। ধানের গমের ভুসি আছে, মুগের ভুসি আছে, মুসুরির ডালের ভুসি আছে, আপনার খোল সয়াবিনের খোল আছে, আর আপনার ভুট্টা পাউডার আছে, ভুট্টার গুঁড়িটা আছে, ওটা পার্সেন্টেজ অনুযায়ী আমাদের রিসিউ করা। এত চমৎকার করে বলছেন, আমার মনে হয় যে আপনার কাছে যারা খামার করতে চাচ্ছেন তাদের অবশ্যই আসা উচিত, তারা ভালোভাবেই জানতে পারবে। হ্যাঁ, এই যে প্রতিদিন যত লিটার দুধ পাচ্ছেন, এই দুধগুলো কিভাবে বিক্রি করছেন, এই সব কিছু আমি জানবো। তার আগে নিচ্ছে একটা বিরতি। দর্শক, আনোয়ার শীট নিবেদিত কৃষি ও কৃষ্টি অনুষ্ঠান থেকে নিচ্ছে আরেকটি বিরতি। ফিরে আসবো কিছুক্ষণের মধ্যেই, সাথেই থাকুন। বিরতির পর আরো একবার স্বাগত জানাচ্ছি আনোয়ার শীট নিবেদিত কৃষি ও কৃষ্টি অনুষ্ঠানে। দর্শক, এখন আপনাদের জন্য রয়েছে কৃষি বাজার সেগমেন্ট।
আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর বটিয়াঘাটের পক্ষ থেকে আমরা ভ্যাকসিনেশন কার্যক্রম, জনসচেতনতামূলক কার্যক্রম, উঠান বৈঠক ইত্যাদির মাধ্যমে জনগণকে সচেতন করার চেষ্টা করতেছি। এবং আমাদের এখানে বেশ কিছু প্রজেক্ট প্রচলিত আছে, যেমন NATV 2 প্রকল্প, LDTP প্রকল্প, তারপর ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন প্রকল্প, গরুর হৃষ্টপুষ্টকরণ প্রকল্প। এই প্রকল্পগুলোর মাধ্যমে আমরা খামারিদেরকে উন্নত প্রযুক্তি হস্তান্তর করতেছি। তো যে কোনো ধরনের সহযোগিতা পরামর্শের জন্য তাদের সাথে যোগাযোগ করলে তাহলে আমাদের সেবাটা পাওয়া খুব সহজ হয়। এর থেকে বড় ধরনের কোনো সমস্যায় পড়েন সেক্ষেত্রে সরাসরি উপজেলা অফিসে যোগাযোগ করলে সেখান থেকে আমরা পরামর্শ দিয়ে, এবং যদি ইমার্জেন্সি কোনো রোগী আমাদের এখানে আসে সেক্ষেত্রে তাদের এখানে সরাসরি আমরা ডাক্তাররা গিয়ে তাদেরকে চিকিৎসা দেওয়া বা পরামর্শ দেওয়ার মাধ্যমে আমরা সহযোগিতা করার চেষ্টা করে থাকি। এই যে এখন হচ্ছে দুধ দহন করছে এবং সেটা মাপছে, দুধটা ফেনা ফেনা লাগছে, এই দুধের উপরে যদি ফেনা থাকে তাহলে কি বোঝা যায় যে এটা ক্রিমির পার্সেন্টেজটা বেশি থাকে দুধে? যদি আপনি বেশি যত ফেনা দেখবেন ক্রিমটা ওই দুধের বেশি। আমাদের দুধের মান খুব মানসম্পন্ন। আমরা তো আগেই বলছি যে কুড়া খাওয়াই না, সব ভুসি, সয়াবিনের খোল প্লাস আমরা পর্যাপ্ত ঘাস দিই। সবুজ ঘাসে আপনার সঙ্গে বিচালিও থাকে, বিচালি আবার না দিলে দুধটা পাতলা হয়, বুঝছেন, ক্রিম কম হয়। তো আমরা বিচালি ঘাস মিলাই দিই, তাতে আপনার দুধের ক্রিমের পার্সেন্টেজটা খুব ভালো থাকে। আর ফ্রিজ আরও তারপর আরেকটা সুবিধা, ফ্রিজিয়ান গরু, ফ্রিজিয়ান গরু দুধ সবসময় একটু ঘন হয়। আচ্ছা, সকাল বিকেল দুইবার তো দুধ দহন করা হয়, দুই বেলাতে হচ্ছে কি পরিমাণ দুধ পাচ্ছেন? আমরা এখন 260 লিটারের মতন পাচ্ছি। ওই 2-4 কেজি 5 কেজি কম বেশি হয়। কেননা সাপোজ ধরেন গরুর আজকে একটা ধকল হলো, হয়তো কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, হয়তো গোসল করাতে একটু সময় লাগে, কিংবা খাবার সব কিছু মিলে প্রাকৃতিক তো কিছুটা ওর বিষয় থাকে, তখন ওই হয়তো 2-4 লিটার 5 লিটার কম বেশি হয়। অ্যাকুরেট হবে না। অ্যাকুরেট হবে কাদের জানেন? যারা দুধে পানি মিশায়। 160 লিটার 160 লিটার আজকে হচ্ছে 156 লিটার আসলো, 4 লিটার পানি মিশিয়ে দিই। মানে আপনার এখানকার হচ্ছে দুধগুলো দেখে আমি যেটা বুঝতে পারলাম যে খাবারের মান যদি সঠিক থাকে, দুধে যদি ক্রিমের পরিমাণ বেশি থাকে, সেই দুধটা অনেক ঘন হয় এবং উপরে ফেনা থাকে, আর চাহিদাও ভালো থাকে। যারা খাচ্ছে তারা তো আমাদের MN ডেইরির যে সিল করা প্যাকেট আছে, প্যাকেট আমরা 500 গ্রাম করে প্যাকেট করি, ওটা 65-70 এরকম বিক্রি করি। তার মানে দুধটা আপনারা নিজেরাই হচ্ছে প্যাকেটজাত করে বিক্রি করেন? আমাদের সিলার মেশিন আছে, আমরা ট্যাক্স দিয়ে তারপরে মানে আমাদের মার্কেটিং করি। ফার্ম থেকে মানুষ নিয়ে যাচ্ছে না নিজেরা বাজারজাত? আমরা ফার্ম থেকে দুটো ঘোষের দোকানে, এত দুধ তো এখানে মফস্বলে খাওয়ানো যায় না, আমরা দুটো ঘোষেরকে দেই, আর বাকিটা ওদের চাহিদা অনুযায়ী দিয়ে, আর বাকি আপনার 60-70 লিটার আমরা বাসায় আর কি। হ্যাঁ, ঘোষের কাছে কত দামে বিক্রি করছেন? আর সেই একই দুধ যখন আপনারা প্যাকেটজাত করছেন তখন কত দামে বিক্রি? ওই 10 টাকার মতন। সাপোজ ধরেন একসঙ্গে নিয়ে ক্যানে করে নিয়ে ঢেলে দেওয়া, তারা নিল, আর প্যাকেট করতে আমার প্রায় খরচ আছে, তারপরে বাড়তি একটা পৌঁছায় দেওয়ার একটা লোক ওর পিছনে খাটে, তাতে আমরা সাধারণত 10 টাকা ডিফারেন্সে বিক্রি করি। প্রতি মাসে দুধ বিক্রি করছেন, তার পাশাপাশি হচ্ছে খরচ আছে, দুইটা বাদ দিয়ে যদি বলি যে মাসে হচ্ছে আয় ব্যয়ের ব্যালেন্সটা কেমন থাকে? ব্যালেন্সটা আপনার অ্যাকুরেট তো ব্যাপার হয়েছে, অনেক সাপোজ ধরেন আজকে দুধ একটু কম দামে বিক্রি করলাম, না হলে আপনার ক্যারিংয়ে করে দেওয়া, তারপরে আপনার ওই যে সব দিন তো সমান বেশি দামে বিক্রি হয় না, প্যাকেট করা আজকে 50 লিটার গেল, এই এভারেজ করে আপনার দেখা যায় আমাদের আপাতত কোনো মাসে 2 লাখের কাছাকাছি, আবার বেশিও হয়। এখন যা হচ্ছে বর্তমান যে আয় ব্যয়ের হিসাব, তাতে গত মাসে আমাদের 1.5 লাখ টাকা মতো। আলহামদুলিল্লাহ। তো ভবিষ্যৎ পরিকল্পনাটা কি? তো আমরা এরকম আরেকটা শেড করার, এড়ে বছর 40 থেকে 50টা এড়ে গরুর একটা শেড, এরকম এর ভিতরে। আর খুব বেশি লেবার সংকট, মেন হচ্ছে লেবার, খাবার, এই দুটো জিনিসের পরে এই ব্যবসাটা নির্ভর করে। প্রশিক্ষণ নিয়ে এবং প্রযুক্তিকে কাজে লাগিয়ে যে চমৎকারভাবে আপনারা ডেইরি ফার্মটি গড়ে তুলেছেন এবং স্বপ্ন দেখছেন এই ফার্মটিকে আরো বড় করার, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। প্রযুক্তিকে এভাবে কাজে লাগিয়ে আমাদের কৃষি ক্ষেত্র সমৃদ্ধ হোক, এই প্রত্যাশা রাখছি আমরা সবাই। আপনাদেরকে আরো বেশি অনুপ্রাণিত করতে RTV এবং আনোয়ার শিটের পক্ষ থেকে আপনাদের জন্য রয়েছে একটি সম্মাননা টেস্টে তো স্বাভাবিক আপনার একটা অনুভূতি আসে, ভালো লাগার কথা সবাই। আর আনোয়ার শিট কিংবা এই যে RTVর পক্ষ থেকে যারা আমাদের ফার্মকে এইভাবে উপস্থাপনা করছে,
তাদেরকে আমি ধন্যবাদ জানাই, প্লাস আনোয়ার শীত কোম্পানিকেও সে ধন্যবাদ জানাই। যে কোনো কাজে একাগ্রতা, নিষ্ঠা, সততা, তার সাথে পরিশ্রম যুক্ত হলে সফলতা অনিবার্য। কৃষিকাজ এবং খামার গড়ে তোলার ক্ষেত্রে আপনাকে এই 4টি জিনিস অবশ্যই মেনে চলতেই হবে। মাটি যেমন বেইমানি করে না, ঠিক তেমনি পশু পাখি কিন্তু মানুষের ভালোবাসা সবচেয়ে বেশি বোঝে। আপনার লালন পালন করা পশু বা পাখিকে আপনি যদি সঠিক ভালোবাসা প্রদান করতে পারেন, তাহলে আপনার সাফল্য কেউ ঠেকাতে পারবে না। ইতিমধ্যে কৃষিকাজ করে এবং খামার গড়ে তুলে আপনারা যারা সফল কৃষক ও খামারি হয়েছেন, আপনাদের সফলতার গল্প আর টিভির পর্দায় তুলে ধরতে চাইলে যোগাযোগ করুন এই নাম্বারে 01878184077। আনোয়ার শীত নিবেদিত কৃষি ও কৃষ্টির আজকের পর্ব থেকে বিদায় নিচ্ছি আমি ফাহমিদা তৃষা। দেখা হবে পরবর্তী পর্বে নতুন কোনো সফল কৃষক ও খামারির সফলতার গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর টিভির সাথেই থাকুন।